রাখতে পারে তাহলে কিন্তু চিকেনটা দারুণ পরিমাণে সফট হয়ে যাবে। এরপর আর কিছুই না, স্টিম করার পালা। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে, তারপরে 25 মিনিট লো ফ্লেমে। যদি বাড়িতে কারো স্টিমার না থাকে তাই জন্য আমি এইভাবেই দেখিয়েছি, যেভাবে আপনারা বাড়িতে করতে পারবেন। নিচে একটা স্ট্যান্ড দিয়ে, স্ট্যান্ড অবধি জল দিয়ে, তার উপরে চিকেন দুটো ধরবে এমন একটা পাত্র দিয়ে চিকেনটা দিয়ে তার উপর থেকে ম্যারিনেশন দিয়ে ঢাকা দিয়ে দেবেন। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে, পরের 25 মিনিট একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবেন। তারপর গ্যাস বন্ধ করে 10 মিনিট ঢাকা বন্ধ করে রাখবেন, তারপর খুলবেন। তারপর রেজাল্টটা দেখুন, একদম ব্রিলিয়েন্ট। মাঝে যদি জলটা কমে যায় তাহলে আর একবার জল দিয়ে দেবেন, কিন্তু মধ্যেখানে আর ঢাকা খোলার দরকার নেই। কালারটা দেখুন, টেক্সচারটা দেখুন, আর একদম প্রপারলি ভিতর অবধি সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সফট করে হয়ে গেছে। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। টিল দেন, টাটা।